একদিন সকালে বনের ভিতরে রোদটা ঠিকঠাক ঝলমল করছিল। হঠাৎ এক পুরনো বটগাছ গম্ভীর গলায় বলে উঠল, এই মাটি, তুই এত গর্ব কিসের? আমার সব শিকড় তোকে আঁকড়ে ধরেই থাকলেও আমার ডালপালা, ফল ফুল সবই তো আকাশের দিকে। মাটি একটু চুপ করে রইল, তারপর ধীরে বলে, তাই বুঝি? আকাশের দিকে তাকিয়েই যদি চলতো, তবে তুই আমার ভিতরে শিকড় বসাতি না কেনে? আমি না থাকলে তুই দাঁড়িয়ে থাকতে পারতিস না। বটগাছ খ্যাক করে হেসে উঠল, দাঁড়াতে তো পারতাম। আমি বিশাল শক্তিশালী। আমি ছায়া দিই, ফল দিই, পাখিরা বাসা বানায়, সবাই আমায় চেনে। তোর কথা কেউই ভাবে না। মাটি এবার একটু অভিমান করে বলল, হুঁ, আমি না থাকলে তোর শিকড়ে জল যেত না, পুষ্টি পেতি না, পাতাগুলো শুকিয়ে যেত। আমার বুক চিরেই তো জল ধারা বয়ে আনি তুই বাঁচিস বলে। গাছ এবার একটু থেমে গেল। সত্যিই তো, সে যতই বড় হোক, মাটির দান ছাড়া তো সে কিছুই না। এই সময় পাখিরা, খরগোশ আর একটা ছোট মৌমাছি এসে বলল, দুইজনেই দরকারি। গাছ থাকলে ছায়া পাই, খাবার পাই, আর মাটি না থাকলে গাছই থাকতো না। তোমরা ঝগড়া করো না, আমাদের ভালোবাসা তো তোমাদের দুজনের জন্যই। গাছ আর মাটি এবার মুখ চাওয়াচাওয়ি করে মুচকি হেসে ফেলল। বটগাছ বলল, আমরা যদি একসঙ্গে না থাকি তাহলে এই বনে থাকতা না। মাটিও হাসল, চলো তবে একসাথে থাকি, একসাথে বড় হই। সেই থেকে গাছ আর মাটি আর কোনো দিন ঝগড়া করেনি, বরং তারা একসাথে মিলে বনের যত্ন নেয়, আর বন হয়ে ওঠে আরও সবুজ, আরও সুন্দর।